এই মুহূর্তে আমাদের সঙ্গে দেখা হবে 12306 হাওড়া রাজধানী এক্সপ্রেসের সঙ্গে। ট্রেন কিন্তু এই মুহূর্তে তো ফাঁকাই বলতে গেলে দেখতেই পাচ্ছেন। একদম একদম হাই এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে শিয়ালদা রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড আজ আমার যে গন্তব্যটা সেটা হচ্ছে শিয়ালদা টু ডানকুনি, যেখানে আজ আমি কভার করবো 21 কিলোমিটার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজ আমি কভার করতে চলেছি 21 কিলোমিটার। যেখানে আজ এই 21 কিলোমিটারে যে কটা রেলওয়ে স্টেশন রয়েছে সব কটা কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরবো, মানে কভার করবো। তাহলে চলুন আগে টিকিটটা কেটে নিই, দেন আপনাদের সবার সঙ্গে কথা হচ্ছে নানান খুঁটিরুটি তথ্য নিয়ে। ততক্ষণ টাটা। আচ্ছা, এই দেখুন অলরেডি আমার টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে। অ্যান্ড এই টিকিট প্রাইস পড়লো 10 টাকা, মানে এই শিয়ালদা থেকে ডানকুনি ট্রাভেল করতে আমার টিকিট প্রাইস পড়লো 10 টাকা। এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড এই যে বলে রাখি, ব্যাকগ্রাউন্ডে আপনারা যে ট্রেনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটাই হচ্ছে শিয়ালদা ডানকুনি লোকাল, মানে মর্নিংয়ের লাস্ট ট্রেন। যে ট্রেন এই শিয়ালদা থেকে ঠিক 10টা বেজে 52 মিনিটে ছেড়ে যাবে। আচ্ছা চলুন তাহলে এই মুহূর্তে এই শিয়ালদা ডানকুনি লোকালের কিছু তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করি, ঠিক আছে। প্রথমত আজ যে ট্রেনে আমি ট্রাভেল করছি এটা হচ্ছে শিয়ালদা ডানকুনি লোকালের মর্নিংয়ের লাস্ট ট্রেন। দেখুন, তার পাশাপাশি আজ যে শিয়ালদা ডানকুনি রুটটা আমি কভার করছি, এই রুট কভার করার সময় আমি কিন্তু মোট 4খানা জেলা কভার করতে চলেছি। একটা কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া অ্যান্ড হুগলি। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে ঠিক এই ট্রেন ছাড়ার সময়। ততক্ষণ কি সিনেমেটিক শট দেখুন, আশা করি ভালো লাগবে। টাটা। এই যে দেখতেই পাচ্ছেন, অলরেডি আমাদের এই শিয়ালদা ডানকুনি লোকাল ঠিক তার নির্দিষ্ট টাইম 10টা বেজে 51 মিনিটে শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি শিয়ালদা রেলওয়ে স্টেশন। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ বিধাননগর রোড রেলওয়ে স্টেশনে। মর্নিংয়ের লাস্ট ট্রেন হয়ে কিন্তু এই মুহূর্তে এই ট্রেনের ভিড়ের পরিমাণ নেই বললেই চলে। না, এই মুহূর্তে আমি রয়েছি বিধাননগর রোড রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড এই বিধাননগর সম্পর্কে যদি আমি বলি তাহলে বিধাননগর হচ্ছে শিয়ালদা ডিভিশনের সেকেন্ড ব্যস্ততম রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড তাছাড়া এই বিধাননগরের পুরো যে নামটা সেটা হচ্ছে উল্টোডাঙ্গা রোড। এই জিনিসটা খেয়াল রাখবেন। পরবর্তীতে পশ্চিমবঙ্গের সেকেন্ড মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের নাম অনুসারেই এই জায়গার নামকরণ করা হয়। অ্যান্ড আরেকটা জিনিস না বললে নয়, এই বিধাননগর রোড রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু রয়েছে সল্টলেক স্টেডিয়াম। এই জিনিসটা খেয়াল রাখবেন। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে দমদম রেলওয়ে জংশনে। ততক্ষণ টাটা।
না এই মুহূর্তে আমি রয়েছি এই ডানকুনি লোকালের সেকেন্ড হল দমদম রেলওয়ে জংশনে, ঠিক আছে। অ্যান্ড এই দমদম সম্পর্কে যদি আমি বলি তাহলে দমদমে রয়েছে কিন্তু গোলা বারুদের একটা কারখানা। তাছাড়া এই দমদম যেহেতু জংশন, তার ধরুন এখান থেকে মোট 4খানা লাইন ডিভাইড হচ্ছে। একটা চলে যাচ্ছে আপনার নৈহাটির দিকে, একটা চলে যাচ্ছে আপনার মানে আমরা যে লাইনে যাচ্ছি মানে ডানকুনির দিকে, তার পাশাপাশি একটা চলে যাচ্ছে আপনার বারাসাতের দিকে, ঠিক আছে। তাছাড়া এর পাশাপাশি একটা লাইন চলে যাচ্ছে মাঝিরহাটের দিকে, ঠিক আছে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এই মুহূর্তে দমদম থেকে ভিড়ের পরিমাণ ট্রেনে মোটামুটি বেশ ভালো। এই মুহূর্তে অলরেডি আমাদের ট্রেন এই দমদম রেলওয়ে জংশন থেকে ছেড়ে দিয়েছে। এই যে দেখতেই পারছেন, এটা হচ্ছে দমদম রেলওয়ে জংশন, যেখান থেকে এই মুহূর্তে আমরা আছি ডানকুনির উদ্দেশ্যে। সামনে একটা এক্সপ্রেস ট্রেন আসছে, জাস্ট ভিউটা দেখুন আপনারা, ঠিক আছে। অ্যান্ড দেন বলছি এটা কোন এক্সপ্রেস ট্রেন। এটা হচ্ছে ধনধান্য এক্সপ্রেস, কলকাতা টু লালগোলা। দেখতেই পাচ্ছেন এই যে এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে আছে ধনধান্য এক্সপ্রেস। ব্যাকগ্রাউন্ডের এই ধনধান্য এক্সপ্রেসের ভিডিও আপনারা দেখতে চান কিনা কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে। যদি দেখতে চান তবে আমি এই লাইনের মানে এই ট্রেনের ভিডিওটা কমপ্লিট করবো। না এই মুহূর্তে আমি রয়েছি বহনগর রোড রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড এই বহনগর সম্পর্কে যদি বলি, বহনগরকে বলা হয় কিন্তু ডানলপ বেরিয়া, এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে। তার পাশাপাশি বহনগরে রয়েছে কৃপাময়ী কালী মায়ের মন্দির, এখানে রয়েছে বহনগর মঠ। অ্যান্ড তাছাড়া এখানকার কিন্তু কাচের তৈরি মন্দিরটা বেশ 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 বিখ্যাত, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো এই হচ্ছে বহনগর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা বেরিয়ে আছি এই বহনগর রোড রেলওয়ে স্টেশন থেকে, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন। ততক্ষণ টাটা। নাও এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে, ঠিক আছে। এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন। অ্যান্ড এই দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন সম্পর্কে যদি আমি বলি তাহলে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মায়ের মন্দিরটা কিন্তু বেশ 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 বিখ্যাত। এই মা ভবতারিণী মায়ের মন্দিরে আপনারা এই সাইড দিয়ে যেতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড তাছাড়া বলে রাখা ভালো, এই দক্ষিণেশ্বর কিন্তু শিয়ালদা ডানকুনি লাইনের আপের দিকের উত্তর চব্বিশ পরগনা জেলার লাস্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড তাছাড়া এই দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনের ঠিক পাশেই রয়েছে মেট্রো রেলওয়ে স্টেশন, ওই যে দেখতে পাচ্ছেন একটা মেট্রো দাঁড়িয়ে রয়েছে। অ্যান্ড অনেস্টলি একটা কথা বলি, এই দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন থেকে কিন্তু আপনারা খুব ইজিলি চলে যেতে পারবেন মা ভবতারিণী মায়ের মন্দিরে, ঠিক আছে। এই যে আমি দেখাচ্ছি কীভাবে আপনারা যাবেন। এই যে এই দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন থেকে এই যে সামনেই রয়েছে আপনার স্কাই ওয়াক, ঠিক আছে। এখান থেকে আপনারা ইজিলি পার হয়ে ডিরেক্টলি চলে যেতে পারবেন মা ভবতারিণী মায়ের মন্দিরে। ওই যে দেখতেই পাচ্ছেন, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে এটা হচ্ছে মা ভবতারিণী মায়ের মন্দির।
নাও এই মুহূর্তে আমি রয়েছি বালিঘাট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এই যে ব্যাকগ্রাউন্ড যে রেলওয়ে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালিঘাট রেলওয়ে স্টেশন। অ্যান্ড এই বালিঘাট সম্পর্কে যদি আমি বলি, তাহলে এই বালিঘাট কিন্তু হাওড়া জেলার ফার্স্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন। তাছাড়া এখানে রয়েছে দিগম্বর জৈন মন্দির, ঠিক আছে, যেটা কিন্তু এই বালিঘাটের বেশ বিখ্যাত একটা মন্দির। অ্যান্ড তাছাড়া এখান থেকেই আপনারা অনায়াসে বালুরঘাট বলুন, দক্ষিণেশ্বর বলুন, ইজিলি যেতে পারবেন। তো এই মুহূর্তে আমরা ছেড়ে চলে যাচ্ছি বালুরঘাট রেলওয়ে স্টেশন। এই যে দেখতেই পারছেন, এটা হচ্ছে বালুরঘাট রেলওয়ে স্টেশন। নাও এই মুহূর্তে আমি রয়েছি বালি হল্ট রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড এই বালি হল্ট সম্পর্কে যদি বলি, এই বালি হল্ট রেলওয়ে স্টেশনের নিচেই রয়েছে বালি রেলওয়ে স্টেশন, ঠিক আছে, যেখান থেকে আপনারা অনায়াসে কলকাতার যে কোনো জায়গায় যেতে পারবেন। অ্যান্ড একটা ইন্টারেস্টিং কথা বলে রাখি, এই লাইনের যে সকল রেলওয়ে স্টেশন রয়েছে খুব কাছাকাছি, ঠিক আছে। ঠিক ওই নামার সঙ্গে সঙ্গে ট্রেন ছেড়ে দিচ্ছে। সমস্ত তথ্য আমি ঠিকঠাকভাবে দিতে পারছি না, তাও যতটুকু সম্ভব হচ্ছে ওই অল্প টাইমের মধ্যে দেওয়ার চেষ্টা করছি। তাও যদি ভুল টুটি হয় প্লিজ ক্ষমার চোখে দেখবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বালি হল্ট রেলওয়ে স্টেশন। এই যে দেখতেই পারছেন দাদা, একটা মিনিটের মধ্যে এই যে দেখতেই পারছেন, এটা হচ্ছে বালি হল্ট রেলওয়ে স্টেশন। অ্যান্ড এই মুহূর্তে আমরা বেরিয়ে যাব এই রেলওয়ে স্টেশন থেকে। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে এরপর রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড একটা কথা বলে রাখি, এই বালি হল্ট রেলওয়ে স্টেশন পার হওয়ার পর এই মুহূর্তে ট্রেনের মধ্যে ভিড়ের পরিমাণ কিন্তু না বললেই নয়, মানে তেমন একটা নেই। দেখতে পাচ্ছেন পুরোই ফাঁকা বলতে গেলে। নাও এই মুহূর্তে আমি রয়েছি রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। এই যে ব্যাকগ্রাউন্ডে যে রেলওয়ে স্টেশনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশন, ঠিক আছে। অ্যান্ড রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশনের কোড হচ্ছে RCD, ঠিক আছে। এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড হাওড়া জেলার লাস্ট রেলওয়ে স্টেশনই কিন্তু এই রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশন। এরপরেই শুরু হচ্ছে হুগলি জেলা। তাহলে চলুন আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে একবারে হুগলি জেলার ফার্স্ট রেলওয়ে স্টেশন ডানকুনিতে গিয়ে। ততক্ষণ টাটা। অ্যান্ড আমাদেরও কিন্তু ওটাই লাস্ট রেলওয়ে স্টেশন। আচ্ছা, আবার দেখা হবে। এই যে দেখ, একদম টাটা দিয়ে দিন। অ্যান্ড রাজচন্দ্রপুর থেকে যারা দেখছেন আমার ভিডিও লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, তাই তো? হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের ট্রেন এই রাজচন্দ্রপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে। একদম একদম এই মুহূর্তে আমাদের সঙ্গে দেখা হবে 12306 হাওড়া রাজধানী এক্সপ্রেসের সঙ্গে। এই যে ব্যাকগ্রাউন্ডে যে ট্রেনটা দেখতে পাচ্ছেন আমার, এই যে এটা হচ্ছে হাওড়া নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস। জাস্ট দারুণ লাগছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন। ওয়াও यार,
এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা ঢুকছি ডানকুনি রেলওয়ে জংশনে। এই যে দেখতেই পাচ্ছেন। নাও এই মুহূর্তে আমি রয়েছি ডানকুনি রেলওয়ে জংশনে, ঠিক আছে। অ্যান্ড ডানকুনি সম্পর্কে যদি বলি, এটা কিন্তু হুগলি জেলার ফার্স্ট রেলওয়ে স্টেশন, এই জিনিসটা খেয়াল রাখবেন। অ্যান্ড তার পাশাপাশি এই ডানকুনির কোড হচ্ছে DAKE, এই জিনিসটা খেয়াল রাখবেন, ঠিক আছে। অ্যান্ড তাছাড়া এই ডানকুনি সম্পর্কে যদি বলি, তাহলে ডানকুনি হচ্ছে ফাস্ট গ্রোয়িং একটা ইন্ডাস্ট্রিয়াল শহর, ঠিক আছে। এই ডানকুনিতে রয়েছে কোকা কোলা, মাদার ডায়েরির মতো বেশ নামকরা কোম্পানি। অ্যান্ড এই ডানকুনিতে রয়েছে কিন্তু ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার একটা ডিপ, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক মেরে আমার ইউটিউব চ্যানেল রোহানের পাশে থাকতে পারেন। তাহলে চলুন দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে এই বুধবারে। ততক্ষণ টাটা।